সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নআপন। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মা রোজিনা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখানে এসে দেখতে পারলাম এবার রকি ভাই খুব সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সি, পাশাপাশি হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা কালেকশন করেছে। তো আজকের পর্বে আপনাদেরকে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন সেই সব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চিনে গেছে, তারপরে নতুন অনেক দর্শক ভাই রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দেবেন শুরুতে। আমার পরিচয়টা, আমার নাম হলো মোহাম্মদ রুহুল আমিন রকি। আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পাশে আমার এই খামারটা অবস্থিত। আচ্ছা, তো এবারে কালেকশনে কি কি জাতের গরু আছে আপনার এখানে? এবারে কালেকশনে আছে ভাই, এই যে আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে, তারপরে একটা জার্সি বকনা আছে, 4টা ষাঁড় বাচ্চা আছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় 2টা আছে, অস্ট্রেলিয়ার 2টা ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, তো চলেন বেশি কথা বলাবো না, আমরা গরুগুলো এক এক করে দেখাই, আর এগুলোর বর্ণনা একটু জানাবেন আমার দর্শকদের। জি চলেন দর্শক ভাইদেরকে দেখাই। আচ্ছা, সিরিয়ালের 1 নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটার বর্ণনাটা একটু জানাবেন আমার দর্শকদের। এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের উন্নত জাতের একটা বাচ্চা ভাই, বকনা বাছুর। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে ভাই এটার? এটার বয়স 6.5 মাস 7 মাস হয়েছে ভাই। দেখেন দর্শক ভাইদের তলাটা দেখেন, ছোট একটা বাছুর ভাই। আচ্ছা, তলা তো মাশাআল্লাহ এখনই ভালো তলা নামছে। আচ্ছা, এই বাচ্চাটা কি সম্পূর্ণ খাবার দাবার ধরছে ভাই? হ্যাঁ, সম্পূর্ণ খাবার দাবার, ওই যে খের খাওয়াচ্ছে। দর্শক ভাইদের একটু দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে গরুটা আসলে খুব একটা ভালো পার্সেন্টেজ একটা বকনা বাচ্চা ভাই, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখবেন এটার? এটা যদি কোনো দর্শক ভাই দেখে শুনে নিতে চাই, দর্শক ভাইদের জন্য 45,000 টাকা দাম রাখবো ভাই। 45,000 টাকা আপনার চাওয়া দাম? জি। আচ্ছা, এর মাঝেও তো দরদামের সুযোগ আছে? আছে ভাই, ছোট গরু, প্রত্যেকটা গরু প্রতি অল্প কিছু দরদামের সুযোগ আছে। আচ্ছা, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, দ্বিতীয় নম্বরে এটাও ভাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান? হ্যাঁ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুব একটা ভালো পার্সেন্টেজের গরু। দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝবে। এটার বয়সটা কেমন হবে? এটার বয়স আমার 7.5 মাস 8 মাস হবে ভাই। 7.5 থেকে 8 মাস বয়স হয়েছে? জি। আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? হ্যাঁ, এটাও পরিপূর্ণ সুস্থ। এই তলা বাটগুলো দর্শক ভাইদের একটু দেখান, দেখেন ছোট একটা বাচ্চা, কত সুন্দর একটা তলা নামছে। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন এটার? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা চাওয়া দাম ভাই 39,000 টাকা। 39,000 টাকা আপনার চাওয়া দাম? জি। আচ্ছা, এর মাঝেও দরদামের সুযোগ আছে তো? হ্যাঁ, এর মাঝে অল্প কিছু দরদামের সুযোগ আছে ভাই, এক কথায় তো আর জিনিস বেচা কিনা হয় না। আচ্ছা, তারপরে 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, 3 নম্বরে এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই। এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হবে? এটার বয়স আবার 8 মাস 8.5 মাস। 8 থেকে 8.5 মাস বয়স হবে? জি। আচ্ছা, এই বাচ্চাটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে? হ্যাঁ, এই বাচ্চাটাও পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু আল্লাহর রহমতে খুব ভালোই। দেখেন তলাটা দেখেন। আচ্ছা, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন এটা? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আসলে ভাই এই 2টা বাচ্চা আমি একসঙ্গে লাটে দেব সিদ্ধান্ত নিছি। 2টার জোড়া করেছেন? হ্যাঁ, দুটা জোড়া করেছি। আচ্ছা, তাহলে আমরা জোড়াটা দেখাই। এটার সাথে যে জোড়াটা রাখছেন, এটার বয়সটা কেমন হয়েছে ভাই? এটার বয়স 7.5 মাস 8 মাস হয়েছে ভাই। এটাও 7.5-8 মাস বয়স হয়েছে? জি, 2টা বাচ্চা একই ক্যাটাগরির গাছ, এই জন্য চিন্তা করছি কোনো দর্শক ভাই দিলে পারে 2টা বাচ্চা আমি এক বাড়িতেই দিব। আচ্ছা, তো এই জোড়ার কেমন দাম রাখছেন ভাই? এই জোড়া 2টা চাওয়া দাম ভাই 87,000 টাকা। 87,000 টাকা আপনার চাওয়া দাম? জি। মানে 43,000 টাকা পার পিস? 43,000 টাকা পার পিস। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয়, আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে? হ্যাঁ, দরদাম করে দেখে শুনে বুঝে তারপরে। আচ্ছা, এই 2টার মধ্যে যদি কেউ একটা পছন্দ হয়, কেউ যদি একটা নিতে চায়, সেই ক্ষেত্রে? সেক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই একটা নিতে চায়, তাহলে 45,000 টাকা রাখবো। 45,000 টাকা রাখবেন? জি। আচ্ছা, এর মাঝেও কথা বলার সুযোগ আছে নাকি? হ্যাঁ, আছে, প্রত্যেকটা গরুর প্রতি অল্প কথা বলার সুযোগ আছে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের খুব একটা ভালো পার্সেন্টেজের বকনা ভাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টেজ বলতেছেন? হ্যাঁ। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়স হয়েছে ভাই 11.5 মাস 12 মাস। 11.5 থেকে 12 মাস বয়স হয়েছে? আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে? পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে। আচ্ছা, এই গরুটা কেমন দাম চাচ্ছেন আপনি? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম রাখবো 66,000 টাকা ভাই। এটা 66,000 টাকা আপনার চাওয়া দাম? এর মাঝেও দরদাম করবেন নাকি? জি, এর মাঝে দরদামের সুযোগ আছে। আচ্ছা, সিরিয়ালের 6 নম্বরে
আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ামের, মানে আমার খামারে যে কটা আছে ভাই সব ভালো পার্সেন্টেজ হলস্টিয়ান ফ্রিজিয়াম। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার? এটার বয়স আপনার 13.5 মাস 13 মাস। 13.5 মাস বয়স হয়েছে। আচ্ছা, এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? এটাও ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিকই আছে। আচ্ছা, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাইবেন আপনি? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটা দাম চাচ্ছে ভাই 85,000 টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, এটা তলা তো খুবই ভালো তলা নামছে দেখতে পাচ্ছি আমরা। ভাই এখনই এটার মনে করেন যে তলা, তাতে এখনই মনে হচ্ছে 2-3 কেজি দুধ এখনই আছে। আচ্ছা, মানে খুবই ভালো তলা দেখতে পাচ্ছি আমরা। ভালো তলা এবং খুব ভালো একটা পার্সেন্টেজের বকনা ভাই। আচ্ছা, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাইলেন? এটার দাম চাইছে ভাই 85,000 টাকা। 85,000 টাকা আপনার চা দাম, এর মাঝেও দরদামের সুযোগ আছে। আচ্ছা, তারপরে এই পাশে যে সাদা কালো রঙের আরেকটা গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। ওটা আপনার এই হলস্টিয়ান ফ্রিজিয়ামের উন্নত জাত, যাকে রানী শঙ্কর বলে। আচ্ছা, এটা হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়স আপনার 13.5 মাস 14 মাস হয়েছে, রেডি আর কি। রেডি বকনা? জি, রেডি। আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে তো নাকি? পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছুই আল্লাহর রহমতে ঠিক আছে। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাচ্ছেন এটা একত্রে? এটা চাওয়া দাম ভাই, এটারও চাওয়া দাম 85,000 টাকা। এটা 85,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে? দরদামের আছে ভাই, কিছু সুযোগ আছে। আচ্ছা, এখানে সিরিয়ালের 8 নম্বরে একটা লালচে রঙের বকনা দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা ভাই রেডি জার্সি বকনা। এটা রেডি জার্সি? জি। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়স আপনার 13.5 মাস 14 মাস ভাই। 13.5-14 মাস বয়স হয়েছে। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাচ্ছেন এটা? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দাম রাখবো ভাই 58,000 টাকা। 58,000 টাকা হচ্ছে আপনার চা দাম? জি, চাওয়া দাম। আচ্ছা, এর মাঝেও তো দরদামের সুযোগ আছে নাকি? আচ্ছা ভাই, আমি গরুর দাম, প্রত্যেকটা গরুর দামই কম চাইছি, এর মাঝেও স্বল্প কিছু দাম দরের সুযোগ আছে। আচ্ছা, একটা রেডি বকনা? জি। আচ্ছা, তো বাইরে কিছু শার্ট দেখতে পারলাম, চলেন ওইগুলো দেখাই আমার দর্শকদের। জি, চলেন ভাই। আচ্ছা, এখানে সিরিয়ালের 1 নম্বরে যে শার্টটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটার বর্ণনাটা একটু জানাবেন আমার দর্শকদের। এটা হলো ভাই আপনার একটা অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা। অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা? বয়সটা কেমন হয়েছে এটার? এটার বয়স হয়েছে আপনার ওই 11 মাস 11.5 মাস হবে। 11.5 মাস বয়স হয়েছে। আচ্ছা, তো এই শার্টটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাইবেন আপনি এটা? কোনো দর্শক ভাই যদি এটা দেখে শুনে পছন্দ করে বা নেওয়ার আগ্রহ জাগে নিতে চাইলে দর্শক ভাইয়ের কাছে আমি দাম রাখবো 85,000 টাকা ভাই। 85,000 টাকা হচ্ছে আপনার চা দাম? আচ্ছা, এর মাঝেও তো দরদামের সুযোগ আছে? হ্যাঁ, এর মাঝে দরদামের সুযোগ আছে। আর এই গরুটার এখন মনে করেন লাইভ ওয়েট কিছু না হলেও 3.5 মন 3 মন 20 কেজি এমন, বুঝছেন? আচ্ছা, 3 মনের মতো এটা লাইভ ওয়েট? হ্যাঁ, 3.5 মনের মতন লাইট ওয়েট আছে এটার। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটাও একটা অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা ভাই। এটাও একটা অস্ট্রেলিয়া ষাঁড় বাছুর? জি। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়স অমনে ভাই 13.5 মাস 14 মাস। 13.5-14 মাস বয়স হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এটা যদি কোনো দর্শক ভাই দেখে নিতে চায় এটা চাওয়া দাম 85,000 টাকা। এটা 85,000 টাকা আপনার চা দাম, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, সাদা কালো রঙের। এটা হলস্টিয়ান ফ্রিজিয়াম ষাঁড় বাচ্চা ভাই। হলস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড়? হ্যাঁ। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়স আপনার 16 মাস 15.5 মাস। 15.5 থেকে 16 মাস বয়স হয়েছে। আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই সম্পূর্ণ সুস্থ সবল আছে? হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল এবং খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি? 3 নাম্বার বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দাম রাখবো 87,000 টাকা। 87,000 টাকা একটা ষাঁড় বাচ্চা? জি। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এটার দরদামের সুযোগ আছে? হ্যাঁ, আছে। প্রত্যেকটা গরু পথেই অল্প কিছু দরদামের সুযোগ আছে ভাই। তারপর 4 নম্বরে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ামের একটা ভালো পার্সেন্টেজ ষাঁড় বাচ্চা। হলস্টিয়ান ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টেজ বলতেছেন? হ্যাঁ। আচ্ছা, বয়সটা কেমন হবে এটার? এটার বয়স আপনার 16.5 মাস 17 মাস হবে। 16.5 থেকে 17 মাস বয়স হয়েছে। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাচ্ছেন? এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দাম রাখবো ভাই 90,000 টাকা। 90,000 টাকা আপনার চা দাম? জি। আচ্ছা, হাইটটা তো খুবই ভালো দেখতে পাচ্ছি আমরা এই শার্টটা। মানে মনে করেন এখন লাইভ ওয়েট কিছু না হলো 4 মন 4.5 মন। 4.5 মনের মতো লাইভ ওয়েট আছে? লাইভ ওয়েট আছে। আচ্ছা, এটাও দরদামের সুযোগ আছে? হ্যাঁ, আছে, দরদামের একটু সুযোগ আছে ভাই। আসলে এসব গরুগুলো তো মাংসের তুলনায় বিক্রি হয় না, এগুলো হলো পোষার জন্য।
আচ্ছা, এগুলো এখনো কাটা হিসাবে যায় নাই? এটা এখনো রাখি, এটা পালার জন্য। এটা কাটা এখনো দাঁতেও নাই, কিছু হয় নাই আপনার, এটা পালার জন্যই। আচ্ছা, তো ভাই আপনার গরুগুলো তো দেখলাম এবং দর্শকদের দেখালাম, তো আমার কোনো দর্শক যদি নিতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে? যোগাযোগে আমার যে ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবে। আচ্ছা। আর কেউ যদি আসার ইচ্ছা জাগে বা আসতে চাই, আমি তো ঠিকানাটা দিয়ে দিছি। আর ফোন নাম্বার, আমার ফোনে যে ফোনে যোগাযোগ করবে, ফোন নাম্বারটা হলো 01739872070। এই নাম্বার আমার পার্সোনাল, এটাই ব্যবহার করি, এটাতে ইমো আছে, এটাতে ফোন দিলে আমাকে পাবে। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।